ব্ল্যাক হোল, যা বর্তমানে মহাকাশের অন্যতম সবচেয়ে বড় রহস্য। এটা এমন এক ভয়াবহ বস্তু যা সমগ্র সৌরজগৎকেও খুব সহজে এক নিমেষে গিলে ফেলতে পারে। প্রথমবার কোনো বৈজ্ঞানিক যখন ব্ল্যাক হোলের ওয়েভ রেকর্ড করার চেষ্টা করেন, তখন যা ফলাফল এসেছিল তা সত্যিই ভয়াবহ। যে সাউন্ডটা এই মুহূর্তে শোনা গেল সেটা দুটি ব্ল্যাক হোলের মধ্যে সংঘর্ষের ফলে সৃষ্টি হওয়া গ্র্যাভিটেশনাল ওয়েভ, যা পরবর্তীকালে সাউন্ড ফর্মে কনভার্ট করে এই রেজাল্টটি পাওয়া যায়।